ক্রাক্সোফোবিয়া সুস্বাগতম। আজকে বলে দিই যে দুটি হ্যাক্সের মধ্যে শেষটি দুর্দান্ত। চলুন শুরু করা যাক। রান্নাঘরে এঁটে থাকা দাগকে সরাতে গেলে একটি বাটির মধ্যে পাতিলেবুকে দুটুকরো করে কেটে সেটি 1 মিনিটের জন্য উষ্ণ করুন। তারপর সেই জলটি স্পঞ্জের মধ্যে নিয়ে আস্তে আস্তে জায়গাটিকে ঘষে ফেলুন। বিনা পরিশ্রমে নিমেষের মধ্যে দাগ হাওয়া। এ তো সবে শুরু। বাঙালির বুদ্ধিওয়ালা হ্যাক্স আরো দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। অনেক দিনের অকেজো আয়রন কি করা যায়? তাহলে কি এটা নষ্ট? What's wrong with you, bro? What the heck? You tripping, bro? You tripping? এ ভাই, উপায় আছে রে। একটি অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে তার মধ্যে কিছু পরিমাণ নুন ঢেলে সেই আয়রনটিকে তার উপর ঘষে নিন গরম অবস্থায়। আস্তে আস্তে দেখবেন সেটি আগের মতো আপনার কাপড় জামাকে আয়রন করতে রেডি।